হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ইনি কাল সারা রাত জেগে আমায় বিনি পয়সে পাহারা দিয়েছেন। তো আপকা ডিউটি খতম হুয়া বলে আমি ওনাকে সকাল সকাল ছুটি দিয়ে দিই। থ্যাঙ্কস, লাভ ইউ। আর বউনেই মেথির জলটা তৈরি করে দিয়েছিল, সেটা খেয়ে এখন আমি এসেছি বাজারে চিকেন কিনতে। আগে যখন আমি একাই থাকতাম এই নিজের জন্য ভালো মন্দ কিছু রান্না করতেও ল্যাদ লাগতো আমার, কিন্তু এখন বোন আছে বলে একটু করতেই হয় ওর কথা। বাজার থেকে এসে দেখলাম যে অলরেডিও ভাতটা বসিয়ে দিয়েছে, তো ভালোই হলো, আমার একটা কাজ এগিয়ে গেছে। এবার ভালো করে আলুগুলো কেটে নিয়ে ধুয়ে সেগুলো ম্যারিনেট করে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, তো এবার এই আলুগুলোকে এখন ভেজে নেব। বোনকে শুধু বলেছিলাম তুই তেলটা শুধু গরম করে দে, বাকি পেঁয়াজের মশলাগুলো আমি ভেজে নেবো। আমি যদি আর একটু লেটে দেখতাম তাহলে গল্প ছিল আজ, ধোয়া চিকেন রান্না হয়ে যেত কড়াই চিকেন হওয়ার জায়গায়। তো যাই হোক, ওকে রান্না বান্না থেকে দূরে রেখে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করে আমি রান্নাটা করে নিয়েছিলাম। ভালোও হয়েছিল খেতে। আর বিকেলে টিউশন থেকে এসে এখন আমি ফিরছি রুমে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার